আজকে শুধুই আলোচনা হবে সিম্ফনি Z60 নিয়ে। কেননা সিম্ফনি Z60 এতটা আকর্ষণীয়, এতটা ভালো গর্জিয়াস করেছে যে আপনার পছন্দ তো হবেই। কেননা পিছনে যে পার্টটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে গ্লাস ডিজাইনের পার্ট। সিম্ফনি Z60 এর মূল্য হচ্ছে মাত্র ৯,৯৯৯ টাকা, সম্পূর্ণ ব্যাট ছাড়া। ডুয়াল 4G এই ফোন স্টাইলিশ আউটলুকের সাথে আছে 2.5D প্রিমিয়াম গ্লাস ব্যাক কাভার এবং লাউড অ্যান্ড ক্লিয়ার সাউন্ড শোনার জন্য আছে সুপার বক্স স্পিকার। এই হ্যান্ডসেটে পাচ্ছেন র্যাম 3GB, রোম 64GB, পেছনের ক্যামেরাতে থাকছে 52 মেগাপিক্সেলের UHD প্লাস 2 মেগাপিক্সেল প্রোটেল ডুয়াল ক্যামেরা এবং ফ্রন্ট ক্যামেরাতে থাকছে 8 মেগাপিক্সেল উইথ ডিসপ্লে ফ্ল্যাশ। সিম্ফনি Z60 এর অপারেটিং সিস্টেম অ্যান্ড্রয়েড 12 TM, সাথে আছে UNISOC T606 CORTEX-A75 OCTACORE 1.6 GHz 12nm হাই পারফরমেন্স প্রসেসর, বিশাল 5000 mAh Li-Polymer ব্যাটারি সহ দারুণ কম্বিনেশন নিয়ে আসা সিম্ফনির নতুন হ্যান্ডসেট সিম্ফনি Z60। সিম্ফনি Z60-তে আরও থাকছে 6.6 ইঞ্চি HD প্লাস IPS ফুল ল্যামিনেশন পাঞ্চ-হোল ডিসপ্লে, 520 নিটস টপিক্যাল ব্রাইটনেস, 19 Hz রিফ্রেশ রেট উইথ অ্যান্টি ফিঙ্গার টাচ প্যানেল, সাইড মাউন্ট ফিঙ্গার এবং ফেস আনলক করার সুবিধা। হ্যান্ডসেটটিতে আরও থাকছে VoLTE এনেবল টাইপ সি ফাস্ট চার্জার, অর্থাৎ 18 ওয়াটের একটি ফাস্ট চার্জার, অল প্রোটেক্ট মোড, অডিও নোট, ওয়াটারমার্ক নাইট মোড, ফেস বিউটি ফিল্টার, HDR ফ্ল্যাশ লাইট, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, বেডটাইম মোড, ডো নট ডিস্টার্ব মোড। এর পাশাপাশি ব্রাউজিং, স্ক্রলিং ও গেমিংয়ের অসাধারণ অভিজ্ঞতা সহ দারুণ সব ফিউচার। আশা করি স্মার্টফোনটি আপনার ভালো লাগবে। পরবর্তীতে আমরা আপনাদেরকে এই সেট সম্পর্কে আরও অনেক কিছু জানিয়ে দেব। অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।